আবারও প্রাণহানির ঘটনায় শীর্ষ সংবাদে নিউ ইয়র্কের সাবওয়ে। দুটি ঘটনায় বিঘ্নিত যোগাযোগ ব্যবস্থা। সিটির কুইন্সের জ্যাকসন হাইটসে 18 বছর বয়সী এক কিশোরী অজ্ঞান হয়ে সাবওয়ে ট্র্যাকের ওপর পড়ে যায়। তারপরে একটি সাবওয়ে ট্রেন কিশোরীকে ধাক্কা দেয়। ট্রেনের ধাক্কায় মারা যায় ওই কিশোরী। মঙ্গলবার 6:30টায় জ্যাকসন হাইটস এবং রুজভেল্ট এভিনিউয়ের 74th স্ট্রিট স্টেশনে এই ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, চলন্ত ট্রেনের অপারেটর একজনকে ট্রাকের ওপর অবচেতন অবস্থায় দেখতে পান। তারপর ইমার্জেন্সি ব্রেক চাপেন অপারেটর, কিন্তু তাতেও রক্ষা করা যায়নি কিশোরীকে। ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করা হয়। কিশোরীর পরিচয় জেসিকা মার্লিনি ওয়ার্কার্স বলে জানায় কর্তৃপক্ষ। সার্ভেলেন্স ফুটেজ পর্যালোচনা করেছেন তদন্তকারী। তাদের ধারণা, এটা দুর্ঘটনা। আপাতত কিশোরীর মৃত্যুতে অন্য কোনো সন্দেহ করছে না তারা। কিশোরীর মৃত্যুতে সহমর্মিতা জানিয়েছেন নিউ ইয়র্ক সিটি ট্রানজিট অথরিটি প্রেসিডেন্ট রিচার্ড ডেভি। বলেন, শুধুই একটি ট্র্যাজিক দুর্ঘটনা, তবে তা কিশোরী এবং কমিউনিটির জন্য খুবই দুঃখজনক ব্যাপার। এই ঘটনায় কোনো অপরাধ দেখছেন না ট্রানজিট অথরিটির প্রধান। Our hearts and our prayers from the New York City Transit family go out to her family. By all accounts, this was just a tragic accident. যোগাযোগ ব্যবস্থায় নিউ ইয়র্কারদের জীবনের নিরাপত্তা নিয়ে খুবই আন্তরিকতার সাথে নিউ ইয়র্ক সিটি মেয়র অফিস কাজ করছে বলেও জানান ট্রানজিট অথরিটির প্রেসিডেন্ট। 18 বছর বয়সী কিশোরীর মরদেহ স্ট্রেচার দিয়ে সাবওয়ে ট্র্যাক থেকে সরিয়েছে নিউ ইয়র্ক সিটি পুলিশ এবং মেডিকেল এক্সামাইনার অফিসের সদস্যরা। এই ঘটনায় জ্যাকসন হাইটসের সাবওয়ে স্টেশনের যাত্রীরা হতভম্ব হয়ে পড়েন। এক যাত্রী বলেন, জীবনের প্রথম তিনি এমন দুর্ঘটনা স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন। কিশোরীর পরিবারের প্রতি শোক প্রকাশ করেন তিনি। That was my first time. I was just a little confused seeing it, but I heard the news. My heart goes out to their family. অন্য এক যাত্রী বলেন, প্রায় সাবওয়েতে দুর্ঘটনা খবর শোনেন, কিন্তু এবারই প্রথম মরদেহ দেখে উদ্বিগ্ন এবং ভীত হয়ে গেছেন। This is the first time I see that body, so I'm pretty shocked and I'm really worried. It makes me wonder why she was, no one by her side maybe, and to hold her in time. কুইন্সের জ্যাকসন হাইটসের দুর্ঘটনার পর কয়েক ঘন্টা সাবওয়ের সেবা বিঘ্নিত হয়। এফ এবং আর লাইনের ট্রেন সেবা বেশি বিঘ্নিত হয়েছে। তারপর স্বাভাবিক হয় ট্রেন যোগাযোগ। এই ঘটনার বিস্তারিত তদন্ত করছে এনওয়াইপিডি। এদিকে কুইন্সে সাবওয়ে কারের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার রাতে 57 বছর বয়সী ব্যক্তির মরদেহ উদ্ধার করে পুলিশ। অ্যাস্টোরিয়া ডিটমার্স স্টেশনে ডব্লিউ ট্রেনের ক্লিনিং ক্রুরা ওই ব্যক্তির মরদেহ দেখতে পায়। পুলিশকে জানালে মরদেহটি তারা উদ্ধার করে। ওই ট্রেন কার থেকে প্যারাফার্নেলিয়া নামক মাদক উদ্ধার করেছে এনওয়াইপিডি। এই ঘটনায় ডব্লিউ ও এন ট্রেনের সেবা কয়েক ঘন্টার জন্য বিঘ্নিত হয়। iBTV USA, নিউ ইয়র্ক।